আজকে পাখির সেটআপে পাখিদের সব ফুড চেঞ্জ করে সাদানা দিতে গিয়ে আমার গ্রিন ফিশার লাভবার্ডের বক্স খুলে আমি এইভাবে কী দেখলাম বন্ধুরা। আসুন আপনাদেরকে দেখায় তাদের বক্সের মধ্যে কী দেখলাম। তার আগে বলি, আপনারা তো সবাই জানেন তারা ডিম দিয়েছিল 4টি বক্সের মধ্যে, তার থেকে একটি ডিমকে ফাটিয়ে দিয়েছিল আর 3টি ডিম ছিল। সেই 3টি ডিমের মধ্যে থেকে 2টি বাচ্চা ফুটে গেছে বন্ধুরা। দেখো বাচ্চাগুলো ছোটো ছোটো আছে। তারপর আমি বাচ্চাগুলোকে বার না করে থাকতে পারলাম না। তারপর আমি বাচ্চাগুলোকে বার করতে লাগলাম। বাচ্চাগুলোকে বার করার পর দেখে নিচ্ছি যে বাচ্চাগুলো ঠিকঠাক আছে কিনা, তার বাবা মা তাদেরকে ভালোভাবে খাওয়াইছে কিনা। তাদেরকে দেখার পর আমি আবারও তাদেরকে বক্সের মধ্যে ফিরিয়ে দিলাম বন্ধুরা। ভগবানের কাছে প্রার্থনা করবেন যেন বাচ্চাগুলো সুস্থ সবল থাকে বন্ধুরা।